দিলীপের অশ্বমেধ যজ্ঞ বিবরণ। সৌদাস গেলেন আয়ুর শেষে স্বর্গস্থলে, হইলেন সুদাস ভূপতি ভূমণ্ডলে। সুদাস করেন রাজ্য অনেক বৎসর, দিলীপ হইল রাজা রাজ্যের উপর। দিলীপের নন্দন হইল রঘু রাজা, পুত্রের সমান পালে পৃথিবীর প্রজা। একে তো দিলীপ রাজা মহাবলবান, তদ্রূপ হইল পুত্র পিতার সমান। পুত্রের বিক্রম দেখি ভাবে মনে মন, অশ্বমেধ যজ্ঞ করিলেন আরম্ভন। অশ্ব রাখিবার ভার দিলেন রঘুরে, যেখানে সেখানে যাবে নিকটে কি দূরে। অশ্ব দিয়া দিলীপ কহিল তার ঠাই, যজ্ঞ পূর্ণ কালে যেন এই অশ্ব পাই। অশ্ব ভার লয়ে রঘু করিল প্রস্থান, সঙ্গেতে চলিল তুল্য যোদ্ধা বলবান। ইন্দ্রদেব বলে ব্রহ্মা কোন বুদ্ধি করি, অশ্বমেধ করি রাজা লবে সর্বপুরী। কিসে নিবারণ হয় বল কৃপা করি, বিরিঞ্চি বলেন তার অশ্ব কর চুরি। অশ্ব বিনা রাজা যজ্ঞ করিতে না পারে, চলিলেন ইন্দ্র ঘোড়া চুরি করিবারে। দ্বিতীয় প্রহর দিবা অন্ধকার করি, লইলেন দেবরাজ যজ্ঞ অশ্ব হরি। ঘোড়া হারাইয়া ভাবে দিলীপ নন্দন, ইন্দ্র বিনা ঘোড়া মোর লবে কোনজন। 9 বৎসরের শিশু তেজ সহকারে, রথ চালাইয়া দিল ইন্দ্রের উপরে। সহস্র ঘোড়ায় বহে স্বর্গে রথ খান, পলকে প্রবেশে গিয়ে ইন্দ্র বিদ্যমান। ইন্দ্র কোথা বলি রঘু ঘন ঘন ডাকে, আজি ইন্দ্র পড়িলেন বিষম বিপাকে। মার মার বলি রঘু লাগিল ডাকিতে, বাহির হইল ইন্দ্র চড়ি ঐরাবতে। রঘুরে দেখিয়া ইন্দ্র বলে কটু ভাষে, মরিবারে ইচ্ছা করি এলে স্বর্গবাসে। মাছি হয়ে সহিবে কি পর্বতের ভার, গলায় কলসি বাঁধি নদীতে সাঁতার। সহিতে খুঁড়ের ধার কেবা বল পারে, বালক হইয়া আইসো আমার উপরে। রঘু বলে গর্ব করো রণ নাহি যিনি, যার যত বল বুদ্ধি জানিব এখনই। আমাকে বালক বলো আপনি কি বীর, বালকের রণে আজি হও দেখি স্থির। 3 বাণ মারে রঘু বাসবের বুকে, ঐরাবত সহ ইন্দ্র ফিরে ঘোর পাকে। ইন্দ্র বলে আর না হইল আগুয়ান, এরিলেক বাণ যেন অগ্নির সমান। 10 বাণ ইন্দ্র যবে পুরিল সন্ধান, 10 বাণে কাটিল ইন্দ্রের 10 বাণ। 2 জনে বাণ বৃষ্টি যেন জল ঘনে, 2 জনে যুদ্ধ করে কেহ নাহি জিনে। রঘুরাজ জানে বাণ পাশুপত সন্ধি, হাতে গলে দেবরাজে করিলেক বন্দি। ঐরাবত হইতে পড়িল ভূমিতলে, লোহার শিকলে বান্ধি রথে লয়ে তোলে। ঘোড়া লয়ে আইল বাপের বিদ্যমানে, 7 দিন ইন্দ্র বন্দি অযোধ্যা ভুবনে। সঙ্গেতে লইয়া ব্রহ্মা যত দেবগণ, আপনি চলিয়া এলো অযোধ্যা ভুবন। বিধাতা বলেন রাজা তুমি পুণ্যবান, তোমার তনয় রঘু তোমার সমান। আর কিবা বর দিব তোমার রঘুরে, রঘু বংশ বলি যশ ঘুষিবে সংসারে। এত যদি বলিলেন ব্রহ্মা সৃষ্টিধর, তবে মুক্ত হইলেন দেব পুরন্দর। রঘু বলিলেন সত্য কর পুরন্দর, অনাবৃষ্টি নাহি হবে অযোধ্যা উপর। ইন্দ্র বলিলেন চিন্তা না করিও তুমি, যা কিছু ক্ষেত্রের কর্ম সে করিব আমি। করিলেন এই সত্য দেব পুরন্দর, ইন্দ্র সহ স্বর্গে গেল সকল অমর। রঘুর বিক্রম শুনি শত্রুপক্ষে ত্রাস, আদি কাণ্ড রচিল পণ্ডিত কৃত্তিবাস।